গাইজ আজকে আমি রিভিউ করব সলভিন কোল্ড ট্যাবলেট। এই সলভিন কোল্ড ট্যাবলেটের সম্পূর্ণ রিভিউ যদি আপনি দেখতে চান তাহলে ছোট্ট ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব দারুণ ওই ঔষধ। এই ঔষধ কী কী রোগে দেওয়া হয়ে থাকে, এটার কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে, কম্পোজিশন কী কী পাবেন আপনারা এর ভিতরে এবং এটার মূল্য কত, সম্পূর্ণ ডিটেলস আমরা জেনে নেব এই ভিডিওতে। তো গাইজ, সলভিন কোল্ড এই ট্যাবলেট এটি হলো প্রেসক্রিপশন রিকোয়ার্ড মেডিসিন। এটি ম্যানুফ্যাকচার করে থাকে আইপিসিএ ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড কোম্পানি। এটার ভিতরে যে সাল্ট বা যে কম্পোজিশন দেওয়া থাকে সেটা হলো ক্লোরোফেনারিমিন 2 mg, প্যারাসিটামল 500 mg, ফেনিলোফ্রিন 10 mg। এই তিনটে কম্পোজিশন মিশিয়ে এই ঔষধটি তৈরি করা হয়ে থাকে। এই ঔষধটি কী কী সমস্যায় দেওয়া হয়ে থাকে? এই ঔষধটি যেসব অ্যালার্জিক কিছু কন্ডিশন থাকে সেই অ্যালার্জিক কন্ডিশনকে ঠিক করার জন্য ঔষধটি বিশেষ করে দেওয়া হয়ে থাকে। অনেক সময় দেখবেন আপনাদের হঠাৎ সর্দি লেগে যায়, সর্দি লাগার কারণে নাক থেকে জল পড়তে থাকে। তো এই ধরনের সমস্যায় ওষুধটি দেওয়া যেতে পারে। হঠাৎ দেখবেন নাক বন্ধ হয়ে যায়, হঠাৎ কাশি শুরু হচ্ছে, চোখ থেকে জল পড়ছে, গা হাত পা চুলকানি হচ্ছে, গলা খুসখুস করছে, কথা বলতে গেলে কাশি চলে আসে। এই ধরনের সমস্যা যাদের হচ্ছে তারা যদি সলভিন কোল্ড এই ট্যাবলেট সেবন করে তাদের এই সমস্যা থেকে ঠিক হয়ে যায় পুরোপুরিভাবে। তো গাইজ, এই ঔষধটি আপনার আরও একটা কাজ করে থাকে। যদি আপনার হালকা পাতলা জ্বর আছে বা মাথা ব্যথা করছে তো সেক্ষেত্রেও কিন্তু ওষুধটি আপনার জন্য ভালো কাজ করবে, কারণ এই ওষুধের ভিতরে আপনারা প্যারাসিটামল পেয়ে যাচ্ছেন। তো গাইজ, এই ওষুধটি খেলে কী কী সাইড এফেক্ট দেখা দিতে পারে? এটি খেলে আপনার ড্রাই মাউথ হতে পারে, স্লিপনেস হতে পারে, নজিয়ার সমস্যা হতে পারে। এই ধরনের কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে। সেটা সবার ক্ষেত্রে কিন্তু দেখা দেয় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই ধরনের সাইড এফেক্ট দেখা দিতে পারে। আর এই ঔষধটি খাওয়ার নিয়ম হলো, আপনার বয়স যদি 18 বছরের ওপরে হয়ে থাকে তাহলে সকালে একটা ট্যাবলেট এবং রাত্রে একটা ট্যাবলেট খাবার খাওয়ার পর গরম জলের সাথে আপনাকে ওষুধটি সেবন করতে হবে, তাহলে আপনি দারুণ রেজাল্ট পাবেন। গাইজ, এই ওষুধটি সেবন করলে বাচ্চাদের তো একদম সেবন করতে দেওয়াই যাবে না। বাচ্চাদের জন্য সিরাপ পাওয়া যায়, সিরাপ দিতে পারেন, কিন্তু বড়দের জন্য এই ওষুধটি 18 বছরের উপরে নিশ্চয়ই কিন্তু হতে হবে। 18 বছরের নিচে ওষুধটি দিলে মারাত্মক সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো গাইজ, এটা ছিল সলভিন কোল্ড ট্যাবলেটের রিভিউ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।